আজকে পুলি পিঠা বানাবো, আমার মায়ের থেকে শেখা। তো চলেন পুলি পিঠা বানাই। আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি 250 গ্রাম, নুন দিয়ে দিয়েছি স্বাদ মতন, একটু গর্ত করে নিচ্ছি, তেল দিয়ে দিব। তো যাই হোক, গর্তের মধ্যে না পড়ে তেলটা বাহিরেই চলে গেল, গর্তের মধ্যে আর আসেনি। তো আমি তেলটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মাখানো হয়ে গেছে তেলটা। এভাবে মুট করার পরে যদি না ভেঙে যায় তাহলে বুঝবেন যে তেলের পরিমাণটা ঠিক আছে। আর সে পুলি পিঠার ক্ষেত্রে তেলের পরিমাণটা যদি ভালো হয় মাখানোর মধ্যে, অবশ্যই সেই পুলি পিঠাটা খেতে অনেক ভালো হয়। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা রেডি করে নিয়েছি। একবারে জল দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। আমি এখানে গুড়টা কুচিয়ে নিচ্ছি। আমি কাটার দিয়েই সবসময় গুড়টাকে কুচাই, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় সময় বেঁচে যায় তার জন্য। আর বটি দিয়ে আসলে সময় লাগে অনেক, তো তার জন্য এইভাবে করা। চাইলে আপনারাও করতে পারেন। আমি হচ্ছে নারকেল, গুড় আর হচ্ছে একটা তেজপাতা একসঙ্গে নিয়ে নিয়েছি। গুড়টাকে আগে একটু জল দিয়ে গুলিয়ে নেওয়া যেতে পারতো, বাট আমার কাছে মনে হলো যে সময় বাঁচানোর জন্য এটা বেস্ট একসাথে করাটা। তো আপনারাও ট্রাই করতে পারেন যদি সময় কম থাকে। আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি নারকেল গুড় আর তেজপাতা একসঙ্গে। আমি পুরটাকে ভালো করে ভেজে নিব। অনেকে হয়তো এটাকে পুর বলেন কিংবা নারকেলের খিসা বলেন, যে যেটাই বলেন না কেন। আমি ভালো করে পুরটাকে ভালো করে ভেজে নেব। পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। আপনি পুরটা যত ভালো করে ভাজবেন বা সুন্দর হচ্ছে আঠালো ভাব হবে, ততই হচ্ছে পিঠা, যে কোনো পিঠা খেতে ভালো হবে। এটা দিয়ে যদি পাটিসাপটাও বানান সেটাও খেতে ভালো লাগবে, আর পুলি পিঠা বানালেও সেটাও খেতে ভালো লাগবে। তো আমি এখানে লিচির মতো কেটে নিয়েছি, বল বল বানিয়ে নিয়েছি, এখন বেলে নিব। খুব বেশি পাতলা আবার খুব বেশি ভারী করব না, মিডিয়াম সাইজ করে আমি বেলে নিচ্ছি। আমি এখন সাজে তুলে নিয়েছি। আমি পুর দিয়ে ভালো করে সাজে তুলে নিব পুলি পিঠাটা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, পুলি পিঠা বানানোটা, অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। আর কেমন হয়েছে আমাকে জানাবেন। অবশ্যই নিজেরা বানিয়ে নিজেরা খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর হচ্ছে আমার পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন এবং শেয়ার দিবেন। আর সব সময় ভালো ভালো খাবার খাবেন, হেলদি খাবার খাবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। তো আমি প্যানে তেল দিয়ে দিলাম, এখন আমি ভেজে নিব। তো আমার পুলি পিঠাও রেডি। সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলদি খাবার খান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।